হ্যালো এভরিওয়ান, নমস্কার। আমি পিয়ালি অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে আমাদের সুইজারল্যান্ড ট্রিপের একদম শেষ দিন, মানে 7 নম্বর দিন। আর আজকে আমরা কি করলাম সেটাই এই ভিডিওতে আমি শেয়ার করতে যাচ্ছি। সকালবেলা হোটেল থেকে একদম চেক আউট করে বেরিয়ে এখন আমরা ইন্টারলাকেন স্টেশনে চলে এসেছি। এখানে আমাদের বড় বড় লাগেজগুলো এখন লকারে রেখে তারপর আমরা চলে যাব এখানকার ফেরিঘাটে। এই ফেরিঘাট থেকে এখন একটা ফেরি ধরে আমরা যাব আইসেলটওয়াল্ড বলে একটা গ্রামে। আইসেলটওয়াল্ডে এর আগেও একবার গেছিলাম, কিন্তু তখন যেতে যেতে আমাদের সন্ধ্যা হয়ে গেছিলো, তাই গ্রামটাকে ঠিকমতো আমরা ঘুরে দেখতে পারিনি। আর তখন আমরা বাসে করে গেছিলাম। আজকে আমরা এই ফেরি করে আইসেলটওয়াল্ড যাব। আর এই ফেরির একটা বৈশিষ্ট্য হলো এটা এখনও স্টিম ইঞ্জিনে চলে। সেই পুরানো কালে যেমন স্টিম ইঞ্জিনে এই ফেরি ট্রেন সব কিছু চলতো, এই ফেরিটাকে কিন্তু এখনও সেই ওল্ড স্টাইলেই রাখা হয়েছে। তো স্টিম ইঞ্জিনে একটা ফেরি কী করে কাজ করে এটা দেখার আমার খুব ইচ্ছা ছিল, তাই আমরা এই জার্নিটাকে চুজ করেছি। আমরা এখন ফেরির ভিতরে চলে এসেছি। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটাই স্টিমের সাহায্যে ঘোরানো হয় আর অন্যদিকে জলটাকে মানে পাস করা হয়, সেইভাবেই এই ফেরিটা এগিয়ে যায়। আমি হয়তো পুরোটা এক্সপ্লেন করতে পারছি না, কারণ আমারও এই জার্নিটা নতুন ছিল, তাই যেইটুকু আমি দেখেছি বুঝেছি সেটাই আমি বলার চেষ্টা করছি। আমাদের ফেরিটা এখন লেক ব্রিয়ান্সের উপর দিয়ে যাচ্ছে। আর এই লেকের কালার নিয়ে আমার আলাদা করে কিচ্ছু বলার নেই, অসাধারণ সুন্দর কালার। আমরা এর আগে ব্রিয়ান্সের ভিলেজ সাইডটা অলরেডি ঘুরে দেখে নিয়েছিলাম। যেদিন আমরা ইন্টারলাকেন আসছিলাম তার আগে আমরা ব্রিয়ান্স সাইডটা দেখেছিলাম, কিন্তু আজকে আমরা ব্রিয়ান্স অবধি যাব না। এই বোটটা পুরো ব্রিয়ান্স অবধি যাবে, কিন্তু আজকে আমরা মাঝখানে আইসেলটওয়াল্ড বলে যে ভিলেজ সেখানেই নেমে যাব। আর এখান থেকে আইসেলটওয়াল্ড যেতে আমাদের এই বোটে করে সময় লাগবে 30 মিনিট মতো। আর আমরা যদি পুরো ব্রিয়ান্স অবধি যেতাম তাহলে আরও 30 মিনিট আমাদের বেশি সময় লাগতো। এই ফেরিটা থেকেই আমরা নামলাম। এখন এই গ্রামটাকে হেঁটেই যতটা সম্ভব ঘুরে দেখব। এই গ্রামে আলাদা করে কোনো ট্রান্সপোর্ট সিস্টেম সেভাবে নেই, কারণ গ্রামটা এমনিতেই খুবই ছোট। তাই 30 থেকে 45 মিনিট পায়ে হেঁটে ঘুরলেই এই গ্রামটাকে সুন্দরভাবে ঘোরা সম্ভব।
এই গ্রামের প্রত্যেকটা বাড়ি দেখলাম এরকম সুন্দর সুন্দর ফুল গাছ দিয়ে সাজানো, আর বাড়ির সামনে যেইটুকু জায়গা আছে সেখানেও দেখলাম সুন্দর সুন্দর ফুল গাছ লাগিয়ে রেখেছে এরা। আর এই বাড়িটার সামনে তো আঙুর গাছ লাগানো, তার মধ্যে দেখুন কালো কালো আঙুর হয়ে আছে। আবার আমাদের ওখানে এই গাছটা থাকলে তো এই গাছে একটাও আঙুর বেঁচে থাকতো না, কিন্তু এখানে দেখলাম আঙুরগুলো ঠিক যেমন ছিল সেরকমই আছে। এটা হচ্ছে বাস স্টপ। চারিদিকটা এখন আমরা আবার ইন্টারলাকেনে ফিরে যাচ্ছি, আর ফেরার সময় আমরা বাসে করেই ফিরছি, কারণ বাসে করে একটু তাড়াতাড়ি আমরা পৌঁছে যাব। আর এই বাসের জার্নিটাও কিন্তু খুবই সুন্দর, কারণ এই বাসটাও লেকের ধার দিয়েই যায়। দেখুন ধারে কি সুন্দর ছোট্ট ছোট্ট গ্রামের বাড়ি, আর তার পাশ থেকে লেকটা গেছে। আর এই বাসটা যেহেতু দোতলা, আর আমরা দোতলাতেই বসেছি, উপর থেকে এই ভিউটা আরও বেশি সুন্দর লাগছে। এই বাসে করে 20 মিনিটেই আমরা ইন্টারলাকেন পৌঁছে যাব। তারপর ইন্টারলাকেন থেকে একটা প্যানোরামিক ট্রেন আছে গোল্ডেন পাস এক্সপ্রেস, সেটাও আজকে আমরা এক্সপিরিয়েন্স করব। তারপরে সুইজারল্যান্ডের ক্যাপিটাল বার্ন শহরটাকেও আমরা ঘুরে দেখব। আর আজকেই আমাদের কিন্তু আবার নেদারল্যান্ডে ফিরে যাওয়ার ট্রেনও আছে। আর এই সব কিছু আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব। তো এই ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই জানাবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।